আমরা শিখব এই ভিডিওতে বাংলা ইংরেজিতে ডোমেস্টিক অ্যানিমেলস এবং ওয়াইল্ড অ্যানিমেলস নেম। লায়ন সিংহ, ব্ল্যাক প্যান্থার কালো চিতা, টাইগার বাঘ, লেপার্ড চিতাবাঘ, হায়না হায়না বাঘ, উল্ফ নেকড়ে বাঘ, জ্যাকেল শিয়াল, ফক্স খ্যাঁকশিয়াল, পোলার বিয়ার মেরু ভাল্লুক, বিয়ার ভাল্লুক, কোয়ালা কোয়ালা ভাল্লুক, ডগ কুকুর, হিপ্পোপটেমাস জলহস্তী, রাইনোসেরাস গন্ডার, এলিফ্যান্ট হাতি, রেড পান্ডা লাল পান্ডা, পান্ডা, শিম্পাঞ্জি, গরিলা, ওরাংওটাং বনমানুষ, ক্রোকোডাইল কুমির, ডিয়ার হরিণ, ক্যাঙ্গারু ক্যাঙ্গারু, বাফালো মহিষ, কাউ গরু, হর্স ঘোড়া, ডাঙ্কি গাধা, জেব্রা জেব্রা, জিরাফ জিরাফ, ক্যামেল উট, ইয়াক চর্মি গাই, বাইসন, অক্স ষাঁড়, গোট ছাগল, পিগ শূকর, লামা লামা, শিপ ভেড়া, র্যাট ইঁদুর, র্যাবিট খরগোশ, মাঙ্কি বানর, মঙ্গুস বেজি বা নেউল, র্যাকন র্যাকুন, লেমুর, স্কুইরাল কাঠবেড়ালি, ওটার ভোঁদড় বা উদবিড়াল, ক্যাট বিড়াল, স্লথ স্লথ, পর্কিউপাইন সজারু, ভামবিড়াল বা খট্টাস, সাইভেট ক্যাট, এশিয়ান পাম সাইভেট গন্ধগোকুল, জঙ্গল ক্যাট বনবিড়াল, ফিশিং ক্যাট মেছো বিড়াল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবে, তার সাথে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করো। আর দেখা হচ্ছে তোমার সাথে পরবর্তী ভিডিওতে।